আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো আপনাদের মাঝে প্রতিবারের মতন খাবার ভিডিও নিয়ে আসছি। কিন্তু এইবার ভিডিওটা একটু অন্যরকম। যাকে বলে এক ঢিলে দুই পাখি মারা। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে ইনগ্রেডিয়েন্টস গুলো একটু দেখেন, তারপরে পরিচয় করে দিচ্ছি। এখানে মুড়ি আছে, শুকনো মরিচ আছে, লবণ আছে, কালো লবণ আছে, বিট লবণ যাকে বলে, ভাজা জিরা আছে, রসুন চানাচুর আছে, এটা দোকানে কিনতে পাওয়া যায়। এখানে আপনার ডাবলি বুট আছে, চটপটির বুটও বলা অনেকে, ধনে পাতা, টমেটো, লেবু কুচি, কাঁচামরিচ, গাজর এবং পেঁয়াজ, সরিষার তেল খাঁটি, এবং সাথে এখানে আছে গরুর কলিজি আপনার প্রসেস করা। এখানে সম্পূর্ণ মুড়িটা মাখানো হবে। তো এই মুড়িটার নাম হচ্ছে কলিজা মুড়ি মাখা। তো চলুন আমরা এখন মুড়িটা তাহলে বানানো স্টার্ট করি। ফার্স্ট এরকম একটা ডিব্বা নিয়ে নেবেন। আমি নিয়ে নিছি, এটা দইয়ের ডিব্বা। আমরা কম বেশ সবাই টক দই কিনি বাসার জন্য। এই ডিব্বার মধ্যে ফার্স্টে আমরা কি করব, ফার্স্টে আমরা পেঁয়াজ কুচি দিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আর একটু দিই, পেঁয়াজটা বেশি হলে মুড়িটা খেতে ভালো লাগে। পেঁয়াজ দিলাম, একটু ধনে পাতা দিলাম, একটু লেবু কুচি, সুন্দর লেবু কুচি, টমেটো, তারপর দিব কাঁচামরিচ, তারপর দিচ্ছি গাজর কুচি, তারপর দিব আমরা এখানে আপনার টালা জিরা আছে, এই টালা জিরাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বিট লবণটা দিব স্বাদ অনুযায়ী। আর এখান থেকে শুকনা মরিচটা নিচ্ছি, শুকনো মরিচটা অর্ধেক ভেঙে নিচ্ছি, কারণ এই মরিচগুলো ঝাল হয়ে থাকে। এইভাবে ভেঙে দিবেন, অন্যরকম একটা ফ্লেভার আসবে মুড়িতে। তারপরে আপনার সরিষার তেল দিব অল্প, আর অল্প মিশানোর সময় দিব। এখন ফার্স্টে এগুলোকে নাড়াচাড়া করব সুন্দর মতো। লবণ মশলাগুলো যাতে একসাথে মিক্স হয়, এরকম সুন্দর মিক্স হবে। দেখি এখনই মন চাচ্ছে খেতে, এভাবে মিক্স করে নেবেন। হাত দিয়ে করলে আরো ভালো হবে। তারপর এটাতে দিব আপনার চটপটির বুটটা দিয়ে দিলাম। তারপর এটা দিয়ে একটু মাখাবো। মাখানোটা খুব সুন্দর হচ্ছে। তারপরে পরিমাণ মতো মুড়ি দিব, পরিমাণ মতো মুড়ি দিয়েছি। একটু পড়ে গেছে, জায়গাটা পরিষ্কার, তুলে নিতে সমস্যা নাই। মুড়ি সম্পূর্ণ দিয়ে দিলাম। তারপর এটাকে একটু মিক্স করব। তারপর এটার মধ্যে দিব চানাচুরটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। চানাচুরটা দিয়ে দিলাম। এখন এই যে কলিজাটা আছে, গরুর কলিজা, সেটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এখন হলো মিক্সিং এর পালা, মিক্সিং করব। এইভাবে দিয়ে তারপরে আপনার এর একটা ঢাকনা আছে, ঢাকনা মুখটা লাগাবো, লাগিয়ে এইভাবে ঝাঁকা দিব। এইভাবে ঝাঁকা দিবেন, এইভাবে ঝাঁকাতে হবে মুড়ি আলাদার মতো, তাহলে সম্পূর্ণ টেস্টটা পাবেন। 1 2 3, মোটামুটি মিক্সিং হয়ে গেছে। এখন জাস্ট নাড়াচাড়ার পালা। এভাবে নাড়াচাড়া করবেন।
দেখবেন সুন্দর একটা স্মেল আসছে এখন। তারপরে আমরা মুড়িটা সার্ভ করব। একটা বাটি নিয়েছি, বাটিতে তো দেখতে পাচ্ছেন এই যে বাটির মধ্যে এখন মুড়িটা সার্ভ করব। কীভাবে ধরে কীভাবে ঢেলে দিবেন। আর মুড়ি হয়ে গেল আমাদের সুন্দর মতন বানানো। তারপর ভিতর থেকে ময় মশলা যতটুকু রয়ে গেছে ভিতরে সবগুলোকে কাচিয়ে নিয়ে আসবো। নিয়ে আসলাম মুড়িটা। দেখুন দেখতে কত সুন্দর কালারফুল হয়েছে, দেখতে অসাধারণ লাগছে মুড়িটা। আর গার্নিশিং এর প্রয়োজন নাই, সামান্য একটু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি উপরে দিয়ে। কালারফুল হয়েছে। তো এখন আমরা মুড়িটা ট্রাই করব। আমরা রেডি করে নিচ্ছি সম্পূর্ণ প্রিপারেশন। এই যে হলো আমাদের মুড়ি। তো মুড়িটা এখন টেস্ট করব কেমন হয়েছে খেতে। বিসমিল্লাহ করবো, এই যে খুঁজে নিয়েছি, বিসমিল্লাহ। মশলাদার মুড়ি, খুব ভালো খেতে, খুব ভালো লাগছে। যে দেখা যাচ্ছে কলিজা দিয়ে একটা বাইট দিব। তো এরকম ভাবে কলিজা মুড়ি খাবেন, খুব ভালো লাগবে।
তো বাকিটা আস্তে আস্তে শেষ করব। ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং শাকিল ফুড ফ্যাক্টরির পাশে অবশ্যই থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।